আজ আমি তোমাদের শোনাতে চলেছি এক হৃদয় বিদারক গল্প। একটি ভাই বোনের জীবনের যুদ্ধ, ভালোবাসা আর হারিয়ে যাওয়া কষ্টের গল্প। এই গল্পটা শুধু যুদ্ধের নয়, এটা মনুষ্যত্বের, দায়িত্ববোধের আর ছোট ছোট মুহূর্তের। এই হচ্ছে স্টুডিও জিবলির সবচেয়ে কষ্টের এবং বাস্তবধর্মী সিনেমা। হ্যাঁ, বলছিলাম গ্রেভ অফ দ্য ফায়ারফ্লাইসের কথা। এই অ্যানিমে ফিল্মটি 1988 সালে মুক্তি পায়। পরিচালক ইসাও তাকাহাতা এবং এটি বিখ্যাত স্টুডিও জিবলির একটি মাস্টারপিস। ফিল্ম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার জাপানকে কেন্দ্র করে নির্মিত, যেখানে দুই ভাই বোন সেইতা আর সেতসুকো-এর বেঁচে থাকার করুণ সংগ্রাম দেখানো হয়। ভয়েস অফ কুইন প্রেজেন্স, গ্রেভ অফ দ্য ফায়ারফ্লাইস। গল্পটা শুরু হয় সেইতা নামের এক কিশোরের মৃত্যুর দৃশ্য দেখে। সে ট্রেনে মারা যায়। তারপর শুরু হয় ফ্ল্যাশব্যাক, যেখানে দেখানো হয় সে এবং তার ছোট বোন সেতসুকো কিভাবে যুদ্ধের সময় পরিবার হারিয়ে একা হয়ে পড়ে। জাপানে আমেরিকার বোমা হামলার সময় তাদের শহর পুড়ে ছাই হয়ে যায়। তাদের মা সেই আগুনে পুড়ে মারা যান। বাবা নৌবাহিনীতে থাকায় তার কোনো খবর পাওয়া যায়নি। এই অবস্থায় তারা ঠাকুরমার কাছে আশ্রয় নেয়, কিন্তু ঠাকুমাও একসময় বিরক্ত হয়ে তাদের বের করে দেয়। খাবারের অভাবে তাদের জীবন দিনকে দিন কঠিন হতে থাকে। সেইতা ছোট ছোট কাজ করে বোনের জন্য খাবার জোগাড় করার চেষ্টা করে, কিন্তু যুদ্ধ চলতে থাকায় খাদ্য সংকট আরও ভয়াবহ হয়ে ওঠে। এক রাতে সেতসুকো কিছু জোনাকি পোকা ধরে, কারণ তাদের ঝুপড়ি করে কোনো আলো ছিল না। পরদিন সকালে সব জোনাকিরা মরে যায়। সেতসুকো কবর দেয় তাদের। এই জোনাকি পোকার কবরই সিনেমার প্রতীক, ছোট ছোট জীবনের আলো যা মুহূর্তেই নিভে যায়। অবশেষে সেতসুকো ক্ষুধা আর অসুস্থতায় মারা যায়। সেইতা তার বোনের দেহ একটি কাঠের বাক্সে রাখে এবং নিজে একা হয়ে যায়। শেষ দৃশ্যে আমরা আবার দেখি সেইতা ট্রেনে, সেও মারা যাচ্ছে। দুই ভাই বোনের আত্মারা শহরের উপরে বসে তাকিয়ে থাকে, যেন তারা এখনও নিজেদের হারানো পৃথিবীর স্মৃতি ধরে রেখেছে। গ্রেভ অফ দ্য ফায়ারফ্লাইস কেবল একটি অ্যানিমে নয়, এটি একটি বাস্তব অনুভূতি। এটি বলে দেয়, যুদ্ধ কেবল দেশ আর সৈন্যদের নিয়ে নয়, যুদ্ধ ছোট ছোট নিরীহ প্রাণের মৃত্যুও বয়ে আনে। সেইতা আর সেতসুকো ছিল দুইটি জোনাকি, যাদের আলো ক্ষণস্থায়ী হলেও আমাদের হৃদয়ে তারা বেঁচে থাকবে চিরকাল। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই পেজে